টেম্বা বাভুমা বিশ্ব ক্রিকেটের এক পরিচিত নাম। কখনো সমালোচনা, কখনো প্রশংসা নিয়েই চলছেন এগিয়ে। তার অসীম বীরত্বেই ভারতের মাটিতে জিততে ভুলে যাওয়া দক্ষিণ আফ্রিকার অপূর্ণতা ঘুচেছে। টেস্ট ইতিহাসে রচিত হয়েছে নতুন মহাকাব্য। কলকাতা টেস্টে ভারতকে হারানোর পর দক্ষিণ আফ্রিকা অধিনায়ককে নিয়ে অনিল কুম্বলে বলেছিলেন, বাভুমাকে কৃতিত্ব দিতে হয়। একজন অধিনায়ক হিসেবে যে স্বীকৃতি তার প্রাপ্য সেটা সে পায় না। অবশ্য টেম্বা বাভুমা কারো স্বীকৃতির অপেক্ষায় থাকেন না, নিজের কাজ করে যান দক্ষ হাতে। এই যেমন ভারতের পেসার জসপ্রীত বুমরা বেটে বলে খোঁচা দিলেও ভেঙে পড়েননি তিনি, বরং বটগাছের মতো দাঁড়িয়ে গেছেন দলের জন্য ছায়া হয়ে। দ্বিতীয় ইনিংসে তারই 55 রান ম্যাচের সর্বোচ্চ। ভারতকে 124 রানের ছোট লক্ষ্য দিয়েও 30 রানে জয় এসেছে। আর এই ম্যাচ শেষে অধিনায়ক বাভুমা গড়েছেন বিশ্ব রেকর্ড। 2023 সালে ডিন এলগারের কাছ থেকে টেস্টে নেতৃত্ব পান বাভুমা। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ঘরের মাঠে নতুন অধ্যায় শুরু। তারপর থেকে সর্বশেষ ভারতের বিপক্ষে অধিনায়কত্ব করলেন 11 টেস্টে। এরই মধ্যে গত জুনে লর্ডসে এসেছে বিশাল সাফল্য। ফাইনালে অস্ট্রেলিয়াকে হারিয়ে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ম্যাচ জেতে তারা। এই 11 টেস্টে অধিনায়ক বাভুমা অনন্য কীর্তি গড়েছেন। একটি ম্যাচও হারেননি তিনি, 10টি জিতেছেন, অন্যটি ড্র ওয়েস্ট ইন্ডিজের মাঠে। আর অধিনায়ক হিসেবে প্রথম 11 ম্যাচের হিসাবে এমন সাফল্য নেই আর কারও। গত জুনে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে অস্ট্রেলিয়াকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় দক্ষিণ আফ্রিকা। সেই জয়টা ছিল অধিনায়ক হিসেবে 10ম টেস্টে বাভুমার 9ম জয়। অধিনায়ক হিসেবে প্রথম 10 ম্যাচে সবচেয়ে বেশি জয়ের রেকর্ড ইংল্যান্ডের পার্সি চ্যাপম্যানের পাশে বসেছিলেন দক্ষিণ আফ্রিকা অধিনায়ক। তবে চ্যাপম্যান ম্যাচটি হারলেও বাভুমা প্রথম 10 ম্যাচে অপরাজিত ছিলেন। 148 বছরের টেস্ট ইতিহাসে প্রথম অধিনায়ক হিসেবে শুরুর 11 ম্যাচের 10টি জিতেছেন বাভুমা। কলকাতা টেস্ট জয়ে বিশ্ব রেকর্ডও ধরা দিয়েছে তার কাছে। কোনো ম্যাচ না হেরে 10 টেস্ট জেতা দ্রুততম খেলোয়াড় তিনি। কোনো টেস্ট না হেরে 10টি জয় পাওয়া দ্বিতীয় অধিনায়ক তিনি। এর আগে এই কীর্তি গড়া ইংল্যান্ডের অধিনায়ক মাইক ব্রেয়ারলি অবশ্য 10ম জয়টি পেয়েছিলেন 15তম ম্যাচে। অধিনায়ক হিসেবে কোনো টেস্ট না হেরে সবচেয়ে বেশি ম্যাচ জেতার তালিকায় এখন সবার উপরে আছেন বাভুমা।